আমরা এসেছি আজ মেদিনীপুরে মোহনপুর যে ড্যামটা, যেখানে আমি এর আগে আরেকবার এসেছিলাম। তো এখন আজ আমরা বিকেলবেলা বেড়াতে এসেছি আমার একজন বন্ধুর সঙ্গে। খুব কম দিনের বন্ধু, কিন্তু খুবই কাছের। আপাতত দেখাবো, ঠিক আছে? তো এর ভিউটা দেখুন, বিকেলবেলা নতুন ড্যাম বানানো হচ্ছে, ঠিক আছে? আমরা বাড়ির মধ্যে হাঁটছি, আমরা এসেছি দুইজন বিকেলবেলা, খুব কাজের মধ্যে থেকেও একটু সময় নিয়ে এসেছি। তো দেখো কি কি হয়, কি কি দেখায়, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে আমরা বিলীন হয়ে গেছি এই মধুময় সন্ধ্যাবেলায়। সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবার সঙ্গে। দেখতে থাকুন ভিউ কেমন লাগছে এবার বলুন। বিকেলবেলা অসাধারণ লাগছে, রাত্রেবেলা আরও খুব সুন্দর লাগে, যেটা জায়গাটাতে আলো জ্বলতে থাকে পুরো ব্রিজটাতে। আর এই যে একটুখানি জল আছে, এই নদীটা হচ্ছে কংসাবতী নদী, মেদিনীপুর শহরের ভেতর দিয়ে এটি চলে গেছে, প্রায় বঙ্গোপসাগরে মিশছে। খুব কম জল রয়েছে, কিছু ভাঙাচোরা নৌকা পড়ে রয়েছে। আর ওই পাশটাতে মেদিনীপুর শহর, আর এই পাশটাকে মোহনপুর বলা হয়। আর ওই যে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে এখন।